হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু মাই চ্যানেল জান্নাতুন নাহারে। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। দেখতে পাচ্ছেন এগুলো বাটার কুকিজ, ভীষণ টেস্টি অ্যান্ড ফ্লেভারাস। যেহেতু বাটার দিয়ে বানানো আর ভীষণ হেলদি, এই জন্য বলছি, যেহেতু এটা হোমমেড, আমি নিজে হাতে বানিয়েছি, দেখতেও বেশ চমৎকার। তো এই বাটার কুকিজ বানানোর একটা হলো যে আমার মেয়ের বার্থডে 28শে সেপ্টেম্বর ছিল। তো ওর জন্য আমি যে কেকটা বানিয়েছিলাম, কেক ডেকোরেশনটা করেছিলাম, সেই বাটারের অবশিষ্ট অংশটাই দিয়ে আমি আজকে এই বাটার কুকিজগুলো বানিয়েছি। আমার কাছে 50 গ্রাম বাটারের মতো ছিল। তো আমি এই 50 গ্রাম বাটারকে আমি কাজে লাগিয়েছি। তো এটা আমার ফার্স্ট এক্সপেরিমেন্ট, অর্থাৎ এটা হচ্ছে আমি মাল্টিপারপাস ওভেনে করেছি, যার জন্য এটা আরও বেশি পারফেক্ট হয়েছে, খুব ক্রিস্পিও হয়েছে। তো আমি এখন রেসিপিটি আপনার সাথে শেয়ার করতে চলেছি। তো ভিউয়ার্স, ভিডিওটি শেয়ার করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, সেটি হচ্ছে যে আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলকে উৎসাহ দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন, এতে করে আমার ভিডিও আপডেটসগুলো পেয়ে যাবেন আপনারা। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটিকে উৎসাহ দেওয়ার জন্য। ভিউয়ার্স, চলুন দেখে নেওয়া যাক আমি কি করে এই টেস্টি অ্যান্ড কালারফুল কুকিজগুলো বানিয়ে ফেললাম। এখানে আমি নিয়ে নিয়েছি প্লাস্টিক র্যাপ, একটি ডিমের হলুদ অংশ, ময়দা, কোকো পাউডার অ্যান্ড সুগার পাউডার, আর নিয়েছি আমি আমার সেই বেঁচে যাওয়া বাটারগুলো, 50 গ্রাম বাটার অ্যান্ড সল্ট, একটি মিক্সিং বোল, হ্যান্ড বিটার। যেহেতু আমি কম্বিনেশন করব, কালার কম্বিনেশন করব, যার জন্য আমার 2টা মিক্সিং বোল লাগবে। আমি 2টা মিক্সিং বোলই নিয়েছি। প্রথমে আমি সাদা অংশটি মেখে নেব, মানে খামিরটা মেখে নেব। এরপর আমি আবারও একই সিস্টেমে কোকো পাউডার দিয়ে আরেকটি খামির করে নেব। তো ভিউয়ার্স, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আমি আগে বলেছি আমার 2টা রঙের খামির লাগবে। তো আমি এই বাটারকে 25-25 2 ভাগে ভাগ করে নেব, হাফ হাফ করে। আর আমি আলাদা রঙের খামির করার জন্য কোকো পাউডার ইউজ করব। তো আমি মিক্সিং বলে এখন এগুলো আমি ঢেলে নিচ্ছি। তো আমি 2 ভাগ করে নিয়েছি, 2 ভাগে ভাগ করে নিয়েছি। এখন আমি এগুলো হ্যান্ড বিটার দিয়ে এভাবে নরম করে নিচ্ছি। এটাকে একটু নরম করে নেবার পর আমি এর সাথে প্রথমে সুগার পাউডার, এরপর আমি ময়দা এবং 1 চিমটি লবণ মিশিয়ে নেব। হয়ে গেল। এখন আমি এটাকেও 2 ভাগ করে নেব এবং সেই অনুপাতে আমি দিয়ে দেব। তো আমি প্রথমে 1 টেবিল চামচ সুগার পাউডার ঢেলে দিচ্ছি। প্রয়োজন হলে আমি এটা পরিমাণকে বাড়িয়ে দেব। তো মনে হচ্ছে লাগবে আর একটু। তো আমি এবার হাফ টেবিল চামচ সুগার পাউডার অ্যাড করে দিচ্ছি। আসলে কোনো এক্সপেরিমেন্টাল বেকিং আইটেম করতে গেলে আমি সবসময় একটু কম করে, পরিমাণ কম করে থাকি। এতে হয় কি, যদি কখনো সাকসেসফুল না হওয়া যায় তাহলে খুব একটা জিনিসের অপচয় হয় না, ইনগ্রেডিয়েন্টসের অপচয় হয় না। যার জন্য আমি এই সিস্টেমে প্রথমে পরিমাণে অল্প করে এগুলো আমি বানিয়ে থাকি। এরপরে আমি এখন 1/4 কাপ ময়দা এর সাথে অ্যাড করে দিচ্ছি।
সরি, আমি লবণ দিতে ভুলে গিয়েছিলাম, তো আমি একটু লবণ মিশিয়ে দিচ্ছি। আমি এখানে ডিমের হলুদ অংশ এটাকে আমি বিট করে নিলাম। এখন এটার হাফ অংশ আমি এই ময়দার মধ্যে দিয়ে দেব। এটা আসলে আগে অ্যাড করা উচিত ছিল, তো যাই হোক আমি এখন অ্যাড করে দিচ্ছি। খামির রেডি করার পর আমি এটাকে এখন র্যাপিং পেপারে, প্লাস্টিক র্যাপে মুড়িয়ে নিচ্ছি, কারণ এটা বেলতে গেলে এটা বেলনার সাথে লেগে যেতে পারে, যার জন্য আমি এটাই নিয়ম, এটা প্লাস্টিক র্যাপে বা কোনো বেকিং পেপারের মধ্যে রেখে তারপর এটাকে বেলতে হয় এবং ইচ্ছে মতো শেপ দিতে হয়। তো আমি এখন সাদা অংশে রুটিটা বেলে নিচ্ছি। এরপর আমি ঠিক সেম ওয়েতেই আমি কোকো পাউডার মেশানো যে খামিরটা থাকবে সেটাতেও আমি একই সিস্টেমে বেলে নেব। ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। রুটিটাকে বড় করার জন্য এই সিস্টেমে আমি বেলে নিচ্ছি, বারবার খুলে একটু একটু করে র্যাপ করে বেলে নিতে হয় এবং পুরুত্বটা দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা পুরুত্ব দিতে হবে। আমি সাদা পেপারেই মানে রাইটিং পেপারেই কুকিজগুলো বসিয়েছি। তো সবচাইতে ভালো হয় বেকিং পেপারে বসালে, তো আমার কাছে বেকিং পেপার ছিল না, তো আমি রাইটিং পেপারে বসিয়েছি। তো এইভাবে আমি বসিয়ে এখন আমি ওভেনে বেক করতে দেব। 180 ডিগ্রি সেন্টিগ্রেডে আমি 20 মিনিটের জন্য বেক করতে দিলাম। আমার কুকিজগুলো সুন্দর বেক হচ্ছে, বাইরে থেকে দেখা যাচ্ছে। বেক করা হয়ে গিয়েছে 20 মিনিট পর আমি কুকিগুলো বের করে নিলাম। বুঝতেই পারছেন কুকিগুলো কতটা পারফেক্ট হয়েছে। আমি এখন কুকিগুলো সাজিয়ে পরিবেশনের জন্য রেডি করছি। আশা করছি ভিডিওটি আপনাদের সবার ভালো লেগেছে। তো আজকে এই ছিল আমার আজকের ব্লগিং। আশা করছি নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।